Welcome to the second episode of Adda, all about books. This is a platform launched by Dhaka Tribune. Adda lies at the heart of Bengali culture. It means a lively conversation between friends or like-minded people. Literary Adda, though common across cultures, has a very long tradition in Bengali literature. That's why this program is designed as a literary Adda. So the questions I'll be asking our guests are aimed at a vibrant conversation in which the author will talk about his thoughts on literature in general and his book in particular. Today, we have a very special guest in our midst. His name is Monoranjan Bapari. He has written 12 novels, an autobiography, and at least 70 short stories. That's not why he is special. His specialty rather lies in the uniqueness of his journey as a writer. He was born in the mid-1950s in Borishal, former East Pakistan, now Bangladesh. Following communal riots, his family came to West Bengal, India, where they became refugees. As a refugee boy who belongs to a caste regarded as untouchable, he worked many odd jobs. In his early 20s, he found himself associated with the labor movement for which he was arrested. It was in jail he learned to read and write. Later, while working as a rickshaw puller in Kolkata, Bapari had a chance meeting with renowned Bengali writer Mohasheta Devi, who urged him to write for her journal, Bhortika. That was the beginning of his journey as a writer, and now he's being recognized widely for his fiction and nonfiction. Today, our Adda with him will revolve around The Runway Boy, his most recently translated novel. Published by Eka Westland, it has been translated by B. Ramaswamy. As this interview will be conducted in Bangla, now I will switch to Bangla, but we will provide subtitles for the benefit of our non-Bengali audience. Dada, kemon achen? Bhalo achi dada. Apni kemon achen? Ji, ji bhalo achi dada. Abar apnar sathe dekha holo. Khubi bhalo lagche. Prothom bar dekha hoychilo Dhakay apnar sathe. Dhaka Lit Fest e apni ongshogrohon korechilen. তারপর আপনার সাথে দেখা হয়েছিল নেপালে, নেপাল লিট ফেস্টে। যাই হোক দাদা, আজ আমরা আপনাকে এখানে দাওয়াত দিয়েছি আপনার খুব সম্প্রতি আপনার দি রান অ্যাওয়ে বয়, আপনার ঘর পালানো ছেলে নামের বাংলা উপন্যাসের যে ইংরেজি অনুবাদটি বেরিয়েছে, সেই উপন্যাস নিয়ে আপনার কিছু অনুভূতি, আপনার সাথে কিছু কথা, আপনার কাছ থেকে কিছু কথা জানার জন্য আমি আমার প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। আপনার উপন্যাসখানা ঘর পালানো ছেলে, ইংরেজিতে দ্য রানওয়ে বয়, উপন্যাসখানা মূলত জীবনের জীবন নিয়ে, জীবনকে নিয়ে, জীবন তার বিভিন্ন রকম অভিজ্ঞতা, আমাদের এই পূর্ববঙ্গে বরিশালে তার জন্ম, সেখানে নমশূদ্র একটা পরিবারে তার জন্ম, সেই পরিবারের সেখানকার হিন্দু সমাজের যে বর্ণপ্রথা, সেই বর্ণপ্রথার বাস্তবতা। তো সেই প্রথম অংশ যখন আপনি বর্ণনা করছেন, সেখানে গরিব দাসের এক আত্মীয়ের মুসলমান হওয়ার একটা ঘটনা আছে, যে ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ। একজন একসময় সে যখন খুব অসুস্থ হয়ে পড়ে, একটা ছোঁয়াচে রোগ ধারণা করে সবাই তাকে ফেলে পালিয়ে যায়, তখন একজন মুসলিম দরবেশ টাইপের কেউ একজন তাকে জাত পাত ভুলে তাকে সেবা শুশ্রূষা করে বাঁচায়। পরবর্তীতে এটা নিয়েই একটা দাঙ্গা হয়, এবং এর দ্বিতীয় অংশে আমরা দেখি সেই দাঙ্গার প্রেক্ষাপটে কিন্তু গরিব দাস এবং তার পুরো পরিবারকে চলে আসতে হয় কলকাতায়, রিফিউজি হিসেবে থাকতে হয়, মূলত শিরোমণিপুরে প্রথম দিকে। তারপরে আবার জীবন তার বিভিন্ন দাঙ্গার অভিজ্ঞতা হয়, এবং সেখানে সে আসলে বুঝতে পারে না যে সে আসলে কাদেরকে সাপোর্ট করবে। দাঙ্গার সময় তো হিন্দু মুসলিম দাঙ্গা হয়, হিন্দুদেরকে নাকি মুসলমানদেরকে, কারণ তার মনে হয় যে এই দাঙ্গা যারা করছে তারা ঠিক মানুষ নয়, মনুষ্য পদবচনা। তো আপনার ওই দাঙ্গার অভিজ্ঞতার সাথে আপনার নিজের যেই নমশূদ্র হিসেবে যেই বর্ণপ্রথার শিকার হওয়ার যে অভিজ্ঞতা, সেইটা কিভাবে আপনার সাহিত্যিক অভিজ্ঞতাকে প্রভাবিত করেছে, সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন। প্রথম কথা তো, আমি তো কোনো সেই অর্থে প্রথাগত শিক্ষায় শিক্ষিত নই, সাহিত্য কি করে করতে হয় সেইটা আমার জানা নেই। অলঙ্কার, উদাহরণ, উপমা যেমন ভাবে
সাহিত্যে ব্যবহৃত হয় আমার জানা নেই। আমার যেটা ইচ্ছে ছিল লেখাটা শুরু করার সময়, যে নিজের জীবনের ঘটে যাওয়া কিছু ঘটনা সেইগুলোকে আমি বর্ণনা করব, এবং সেই বর্ণনা করতে গিয়ে সমাজের বিভিন্ন চরিত্র উঠে এসছে, সমাজ জীবনের বিভিন্ন ঘাত প্রতিঘাত ওই লেখার মধ্যে জায়গা পেয়েছে। সাহিত্য মূল্য লেখাটার মধ্যে কতটা আছে না আছে সে নিয়ে তো পাঠক মহলে দ্বিমত বিতর্ক আছেই, কিন্তু রূঢ় সত্য আছে। এবং এই অনেক সত্য যেটা আমি আমার বাবার চোখ দিয়ে দেখেছি, আমার প্রতিবেশী চোখ দিয়ে দেখেছি, পাকিস্তানের যে দাঙ্গার কথা বলা হয় সেই দাঙ্গার কালে তো আমি নিতান্তই শিশু, মায়ের কোলে থাকা, বাবার মুখ থেকে শুনেছি, বিভিন্ন জনের মুখ থেকে শুনেছি আমার রিফিউজি ক্যাম্পে। তার ফলে আমার এটা মনে হয়েছে যে এই দাঙ্গা আমাদের সাধারণ মানুষকে লাভবান করে না, সাধারণ মানুষের পক্ষে অহিতকর একটা বিষয়, একটা ভয়াবহ বিষয়। এইটা থেকে আমাদের মতো মানুষদের দূরে থাকা দরকার, কারণ ক্ষতিটা যা হবে সেটা সব আমাদেরই হবে। আজকে যে দেশভাগ যেটা নিয়ে আমাদের এই উপমহাদেশে দুর্ভোগের অন্ত নেই, লক্ষ লক্ষ মানুষ, কিছু মানুষ এপার বাংলা থেকে ওপার বাংলায় গেছে, আমি তাদের জীবন দেখিনি কিন্তু অনুভব করতে পারি যে তারাও ঠিক আমরা যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছি একই রকম জীবন আজকে সমস্যার চাপে জর্জরিত। তো সেগুলোকে আমি সততার সঙ্গে একটু লেখার চেষ্টা করেছিলাম, আপনাদের ভালো লেগেছে, পাঠকদের ভালো লেগেছে, মানুষ লেখাটার মধ্যে সত্য খুঁজে পেয়ে তাদের ভালো লেগেছে, এইটুকু আমি বলতে পারি, আর তো বিশেষ কিছু বলার নেই। আপনি যখন ঢাকা লিটফেস্টে এসেছিলেন বাংলাদেশে ঢাকায়, তখন আপনার দ্যার ইজ গান পাউডার ইন দি এয়ার, বাতাসে বারুদের গন্ধ, এই উপন্যাসের অনুবাদ নিয়ে আপনার একটা সাক্ষাৎকার করেছিল ঢাকা লিটফেস্ট ঢাকা সাহিত্য উৎসব চলাকালীন সময়। আমার যতদূর মনে পড়ছে অনুবাদক অরুণাভা সিনহা এবং আমাদের বাংলাদেশের প্রখ্যাত কবি কায়সার হক। সেই সাক্ষাৎকারের সময় আপনি বলেছিলেন যে সত্যের আপনি কি লেখেন, সেই প্রশ্নের উত্তরে আপনি বলেছিলেন যে সত্যের এমন একটা শক্তি আছে সেই শক্তি গল্পকে টেনে নিয়ে যায়, সেই শক্তিটা থাকলে কিভাবে লিখব, কি হবে আঙ্গিক, কি হবে অলংকার, এত কিছু দিকে তাকাতে হয় না। কিন্তু সেটা আপনি আপনার উত্তরে কিছুক্ষণ আগে বললেন, বাট এটা যদি আপনি আরেকটু বিস্তৃত ভাবে আমাদের পাঠকদের জন্য বলতেন আরেকবার। যারা লিখতে চান, লেখক হয়ে উঠতে চান, যেসব যশস্বী লেখক আছেন, বরেণ্য লেখক আছেন, স্মরণীয় লেখক আছেন, তাদের কাছে পাঠ নিতে হবে, তারা কিভাবে লিখেছেন সেই সব বইপত্রগুলো তাদের ভালোভাবে পড়তে হবে, লেখার যে ব্যাকরণ সেটা ওনারা তাদের কাছ থেকে নেবে। তো আমি তো সেভাবে কিছু করিনি, আমার লেখক হয়ে উঠবো কোনোদিন এটাও তো মাথার মধ্যে ছিল, একটা জীবন চলতে রয়েছে, চলতে রয়েছে, ধাক্কা আঘাত ঠোক্কর রক্তাক্ত হতে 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 যে পথ দিয়ে পৌঁছেছি তাতে কিছু প্রাপ্তি আছে, কিছু অপ্রাপ্তি আছে, কিছু নিন্দা মন্দ আছে, কিছু প্রশংসা আছে, সবটা মিলিয়ে। তো লেখক হতে গেলে কি করতে হবে, নবীন যারা লেখক তাদের আমি সেভাবে পরামর্শ দিতে পারবো না, তাদের আমি বলবো ভালো পাঠক না হলে ভালো লেখক হওয়া যায়। আমার ক্ষেত্রে আলাদা, আমি ভালো পাঠক হতে পারিনি, ভালো লেখক হতে পারিনি, কারণ ভালো পাঠক হতে গেলে যে সময়টা দরকার আমার কাছে সেই সময়টাও ছিল না। সকাল থেকে ছটার থেকে ঘুম থেকে উঠে আমাকে আমার রুজি রোজগারের জন্য নেমে পড়তে হতো কাজে, রাত 10টা 11টা 12টা অবধি চলতো, দুপুরে হয়তো খাওয়ার জন্য একটুখানি বিশ্রাম, ফলে ভালো পাঠকও আমি হতে পারি, কিন্তু চলতে চলতে পথে যখন যেখানে যা পেয়েছি, একটা ছেঁড়া কাগজের টুকরো উড়ে যাচ্ছে তুলে সেটাও পড়ে নেওয়া, পত্র পত্রিকা যেখানে পেপার গুলো যেখানে পাওয়া, পুরোনো খবরের কাগজের দোকানে যা সব বইপত্র পাওয়া, রিক্সা চালাতে চালাতে তার উপরে বসে পড়ে নেওয়া, এরকম করতে করতে যতটুকু পেরেছি আমি আহরণ করেছি। তো আমার জীবন আর অন্যদের জীবন এক নয়, আমার মতো ভাবে তারা করতে চাইলেও হয়তো করতে পারবেন না, তাদের হাতে যখন সময় থাকবে সময়টাকে বার করে নিতেই হবে, যদি লিখতেও নাকি হয়
তাহলে পড়ার জন্য যদি ওনাকে লেখার জন্য উনি যদি 4 ঘন্টা সময় দেন, তাহলে পড়ার জন্য ওনাকে আবার 8 ঘন্টা সময় কিন্তু বার করতে হবে। এবং তার ফলে কি হবে, উনি যদি 100টা বই পড়েন, তাহলে পরে 100টা বই থেকে যা আহরণ করবেন আর নিজের জীবনের যে অভিজ্ঞতা সেইটাকে মিলিয়ে উনি যদি কিছু লিখতে চান, তাহলে উনি একজন লেখক হয়ে উঠতে পারেন বলেই আমার বিশ্বাস। আপনি বললেন যে আপনি বড় লেখক হতে গেলে বড় লেখকদের লেখা পড়তে হবে, এবং আপনার লেখা, আপনি বড় লেখক নন, আপনার লেখা পড়ে তেমন কিছু শিখতে পারবে না, কিন্তু অদ্ভুত সত্যটা হচ্ছে যে এখন আপনার লেখা আমরা পড়ছি, এবং আমরা বলতে আমি অসংখ্য পাঠকের কথা জানি এই বাংলাদেশে যারা পড়ছে। বইগুলো যখন আরো বেশি প্রাপ্তির সুযোগ হবে তখন আরো বেশি পাঠক হবে, এবং আমি ইন্ডিয়া এবং সাউথ এশিয়ার কথা জানি। নেপাল লিটফেস্টে আমি গিয়ে দেখেছি যে নেপালে আপনার জনপ্রিয়তা কি পরিমাণ, বাংলাদেশে যখন আপনি এসেছেন আপনি মনে হয় কিছুটা বুঝতে পেরেছেন, এবং ইন্ডিয়ার কথা আমরা আমাদের বন্ধুদের মাধ্যমে জানি। এইখানে আপনাকে থামিয়ে একটু বলি, একটু থামিয়ে আমি পাঠকদের কাছে বলবো যে আমি যখন মঞ্চে যাচ্ছিলাম আমার নাম ঘোষণার পরে নেপালে না ঢাকায়, নেপালে, আপনাকে নিয়ে তো বলবো যে শ্রোতা দর্শক যারা ছিলেন পাঠক, কতজনে আমার বই পড়েছেন, কতজন আমার নাম জেনেছেন সেটা জানি না, কিন্তু সমস্ত মানুষের ব্যাপক করতালি, ব্যাপক। তারপরে তো পুরস্কার আমি পাইনি, সেইটা পুরস্কার না পাওয়ার পিছনে অনেকগুলো কারণ কাজ করে। তো পুরস্কার না পেয়ে যখন আমি অতটা দুঃখী হইনি যতটা দুঃখী আপনি হয়েছিলেন, আপনার মুখ চোখ দেখে আমার খুব কষ্ট লাগছিল আপনাকে দেখে। আপনি খুব আশা করেছিলেন, আপনি বলছিলেন যে আমি পুরস্কার পাবো, তো যখন আমি খুব পুরস্কার পেলাম না একটুখানি মনটা তো খারাপ একটু হয়েইছে, একটু হয়েছে, বেশি হয়নি। তখন আপনি বলেছিলেন যে পুরস্কার, ওনাকে আমি কোনো ছোট করছি না, উনি পুরস্কার পেয়েছেন, উনি মহান লেখক, ওনাকে আমি ছোট করছি না, সেই দৃষ্টিটা আমার নেই। কিন্তু আপনি বলেছিলেন যে যিনি পুরস্কার পেলেন তিনি কটা তালি পেলেন, আর আপনি পুরস্কার না পেয়ে কতগুলো তালি পেলেন, তো ওটাই আপনার পুরস্কার, আমার সেটা মনে আছে। আপনার যে এই কথাগুলো মনে আছে, এটা এটা অনেক বড় একটা পাওয়া আমার জন্য, এবং এটাই মনে হয় অনেক বড় একটা কি বলা যায় যে অনেক বড় একটা প্রাপ্তি। আপনার যে করতালির যে গল্পটা আপনি বললেন, যে যে পুরস্কার পেয়েছে তার লেখার প্রতি শ্রদ্ধা থাকবে আমার সব সময়, কিন্তু আপনি যে করতালি পেয়েছিলেন তার সাথে কোনো কিছু কোনো তুলনা হয় না। তো গল্পটা যেহেতু আপনি তুললেন, ওই সময় আমার সাথে আরো একজন ছিল আপনাদের কলকাতার এক মেয়ে, যে ওখানে গিয়ে আমার বন্ধু হয়ে গিয়েছিল, ইন্ডিয়ার হিন্দু পত্রিকার সাংবাদিক অনুসুয়া। তো দাদা, আমার আমার পরবর্তী প্রশ্নটা হচ্ছে যে আপনার এই আপনি যে বললেন যে কিভাবে লিখতে হয় আপনি জানেন না, অন্যদের মতন করে আপনি শেখেননি, এবং অদ্ভুত সত্যটা হচ্ছে যে এই কারণেই আজ আপনার লেখা আমার ধারণা আমাদেরকে এতটা বেশি প্রভাবিত করছে এবং আমরা এত ভালোবাসছি, তার কারণ আমরা সাধারণত দেখি যে বাংলায় মার্ক্সীয় যে সাহিত্য ধারা সেটা খুবই শক্তিশালী, বা বা অনেকে সেটাকে বলে বাস্তববাদী সাহিত্য ধারা, যেখানে লেখকরা ঔপন্যাসিকরা নিম্ন যে শ্রেণীর মানুষদেরকে নিয়ে লেখেন, জেলে মুটে মজুর কুলি তাদেরকে নিয়ে লেখেন। তো আমরা সাধারণত এই ধারার সাহিত্যে দেখেছি যে উচ্চশিক্ষিত কেউ মধ্যবিত্ত বা উচ্চবিত্ত পরিবার থেকে এসে এদেরকে নিয়ে লিখছেন, নিম্ন যে শ্রেণীর মানুষদেরকে নিয়ে লিখছেন। শুধু ব্যতিক্রম মনে হয় ইদানিংকালে কিছু লেখা ঢোকা শুরু হয়েছে, আর অদ্বৈত মল্ল বর্মণ নামে একজন ঔপন্যাসিক আছেন, তিতাসিটি নদীর নাম মনে হয় একমাত্র ব্যতিক্রম, কারণ উনি নিজেও জলদাস পরিবারের বা জেলে পরিবারের মানুষ ছিলেন। তো আমার এটা একটা নতুন জিনিস আমাদের জন্য যে আমরা এই প্রথম আমরা এরকম একটা উপন্যাস পাচ্ছি যেখানে ওই নিম্ন যে শ্রেণীর অভিজ্ঞতাকে তুলে ধরা হয়েছে, কিন্তু সেই উপন্যাসটা লিখছে একজন উচ্চবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের থেকে আসা কেউ না, সেই উপন্যাসটা লিখছে মনোরঞ্জন ব্যাপারী। বাংলাদেশে এরকমই জেলে পরিবার, মালো পরিবার থেকে আরেকজন লেখক এসছেন, হরিশঙ্কর জলদাস। হরিশঙ্কর জলদাস তো উনিও খুব ভালো, এবং জল জীবন নিয়ে ওনারও একটা খুব ভালো উপন্যাস আছে। যারা
যে জীবনটাকে জানেন, আমার আমাদের এই বাঁকুড়াতে বাউরি সম্প্রদায়ের থেকে উঠে আসা জয়দেব বাউরি বলে একটি ছেলে, সে দেথল বলে একটা উপন্যাস লিখেছে এই বাউরি সমাজ নিয়ে, অসাধারণ উপন্যাস। এখন হচ্ছে কি, যে জীবনটা যিনি জানেন, আমি যে জীবনটা জানি, যখন আমি সেই জীবনটা নিয়ে লিখতে যাব, তার যে খুঁটিনাটি, তার যে বর্ণনা, সেটা যথাযথ হয়, যথাযথ হবে। কিন্তু যখন আমাকে বানিয়ে বানিয়ে লিখতে হবে, লেখার জন্যেই লিখতে হবে, সাহিত্য খ্যাতি প্রাপ্তির জন্যেই লিখতে হবে, তখন তাতে অনেক ভুল ভ্রান্তি থেকে যায়, যেটা হয়তো ওই জেলে মানুষদের জীবন যিনি জানেন না, তিনি পড়ছেন উপন্যাসটা, তার ভালো লাগছে। কিন্তু যখন জেলে মানুষদের মধ্যে থেকে কেউ একটু শিক্ষিত হয়ে উঠবেন, সাহিত্য বোধ সম্পন্ন হয়ে উঠবেন, প্রশ্ন করতে শিখবেন, তিনি যখন ওই বইটা পড়বেন, তিনি যখন প্রশ্ন করবেন, তখন লেখক আর লেখকদের প্রতি যাদের, ওই লেখকের প্রতি যাদের সহানুভূতি আছে, সেই সব মানুষদেরও একটু মনোবেদনার কারণ ঘটে যেতে পারে। যেমন ধরুন, বারবার আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে পদ্মা নদীর মাঝি নিয়ে প্রশ্ন করে থাকি, আমি দলিত সমাজের মানুষ, দলিত সমাজকে নিয়েই পদ্মা নদীর মাঝি উপন্যাস লেখা। যখন ওই মাস্ক পাদ সম্বন্ধে সামান্য সামান্য সচেতন হচ্ছে, আমাকে একজন বলেছিল এই বইটা পড়তে, আমি পড়েছিলাম, তখন খুব ভালো লেগেছিল। কিন্তু পরবর্তী সময় যখন দলিত চেতনা, দলিত চেতনা, দলিত চেতনাটা আমার মধ্যে ছিল না, আমি দলিত সমাজে জন্ম নিয়েছি, কিন্তু দলিত চেতনাটা আমার মধ্যে ছিল না, যখন আমার মধ্যে দলিত চেতনাটা এলো, তখন আমি বইটা যখন আবার পড়লাম, তখন দেখছি যে ওই বইয়ের মধ্যে এমন একটি চরিত্রও নেই যা দলিত মানুষের মর্যাদা বৃদ্ধি করে। কুবের, সে তার রুগ্ন স্ত্রী, পঙ্গু স্ত্রীকে ফেলে শালিকে নিয়ে পালিয়ে যাচ্ছে মিথ্যে চুরির অপবাদ গাড়ি নিয়ে, কেউ তার মেয়ে দেখিয়ে টাকা নিচ্ছে। আমাদের সমাজে মানুষ তো এমন হয় না, এমন হতে পারে না, আর যদিও বা হয়, সে সাহিত্যে স্থান পেতে পারে না। সাহিত্যে তো সমাজের প্রতিনিধির স্থানীয় চরিত্র, সেই স্থান পাবে। সমাজে অনেক রকম অন্যায় অবিচার হয়, সেটা উভয় সম্প্রদায় থেকেই হতে পারে বা উভয় সমস্ত জাতি থেকেই হতে পারে, কিন্তু সেটা একটি বিশেষ জাতিকে ওইভাবে চিত্রিত করা। এবারে ওই উপন্যাস যদি আমাকে লিখতে হয়, আমার মতো মানুষ যদি লিখত, আজকে যদি আমাকে বলা হয় এর ভুল ত্রুটিগুলো কোথায়, এটা অনেকে আমার দৃশ্যতা বলবে, কিন্তু একটা কথায় কথায় আমি বলছি, যদি সংশোধন করতে বলা হয় যে যেখানে যে ভুল আছে সংশোধন করে দাও, তাহলে তো প্রথম আমি এইটা সংশোধন করব যে আমার চরিত্র কুবের পালাবে না, আমার চরিত্র কুবের ফিরে আসবে, মাটিতে দাঁড়িয়ে সে লড়বে, কারণ সে তো অন্যায় করে, সে তো অবস্থার চাপে আজকে পালাতে হচ্ছে শালিকাকে সঙ্গে নিয়ে, সেটার জন্য সে প্রস্তুত ছিল না, কিন্তু পালিয়ে সে যাবে, সে মাঝনদীতে যাবে। আগে উপন্যাস যেভাবে এগিয়েছে, যা হয়েছে সে নিয়ে যদি কোনো কথা নাও বা বলি, কিন্তু শেষ পর্যন্ত এটা হবে, কুবের মাঝনদীতে যাবে, মাঝি গিয়ে বলবে নৌকা ঘোরাও, নৌকা ঘোরাও, আমি পালাবো কেন, আমি তো কোনো অন্যায় করিনি, অন্যায়কারীদের বিরুদ্ধে আমি লড়বো। নৌকা ফিরবে, সে লড়বে, হয় মারবে নয় মরবে, কিন্তু সে পালিয়ে যাবে না লড়াই ছেড়ে। তো এই জায়গাটা আমার মনে হয় যে যে সমাজ থেকে আমরা উঠে এসেছি, যে সমাজটাকে আমরা জানি, যদি সততার সঙ্গে, সাহসের সঙ্গে, আবার মুশকিল কি হয় জানেন, আমি দলিত সমাজের অনেকগুলো আত্মজীবনী পড়লাম, তারা কি করে নিজেদের নিজের জীবনের যে ত্রুটি বিচ্যুতি ভুল পাপ অন্যায় সেগুলোকে মোটেই বলতে পারেন না, বলতে চান না, তিনি নিজেকে আমি এক মহান ব্যক্তি এভাবেই চিত্রিত করতে চান, তার ফলে অনেক মিথ্যার আশ্রয় তাকে নিতে হয়। এবং অনভিজ্ঞ হাতে লেখা তো কৌশলিত নন, ফলে তিনি ধরা পড়ে যান পাঠকের চোখে যে এটা উনি বানিয়ে বানিয়ে বলছেন, নিজেকে হিরো বানাবার চেষ্টা করছেন, ফলে তার যে লিখিত পুস্তকটি সেটি পাঠক সমাজে সমাদৃত হয় না। তাকে সততার সঙ্গে, সাহসের সঙ্গে যথাযথ চিত্রটি তুলে যদি ধরতে উনি পারেন, তাহলে কিন্তু মানুষ বুঝতে পারবে যে সত্যি কতটা, জল মেশানো কতটা, পাঠক কিন্তু সে বইকে সমাদর দেবেই।
চমৎকার বললেন দাদা আপনার এই, আমিও সেটাই বলতে চাচ্ছিলাম যে যখন নিম্ন শ্রেণীর জীবনকে মধ্যবিত্ত শ্রেণী বা উচ্চবিত্ত শ্রেণী থেকে কেউ দেখে, তখন যে সেই দেখাটা নির্মোহ হতে পারে না সেটা না, কিন্তু মাঝে মাঝেই সেই দেখাটা হয়ে যায় মধ্যবিত্ত শ্রেণীর চোখ দিয়ে দেখা। সো আসল গল্পটা বা নিম্ন যে শ্রেণী তার জীবনকে যেভাবে দেখছে সেভাবে আসে না, অনেকটা আসে সেই মধ্যবিত্ত বা উচ্চবিত্ত শ্রেণীর চোখ দিয়ে। এই কথাগুলো আপনি খুব সুন্দর করে বললেন। এই কথাগুলো কায়েস আহমেদ নামে একজন সাহিত্যিক আছেন, যার জন্ম পশ্চিম বাংলায়, যিনি দেশভাগের পরে এই বাংলায় চলে আসতে বাধ্য হন। উনি ওনার একটা প্রবন্ধে পদ্মা নদীর মাঝি নিয়ে আপনি যে কথাগুলো বলেছেন সেই ধরনের কিছু কথা উনি বলেছিলেন, সে ওটা মনে পড়লো আপনার কথা শুনে। যাই হোক দাদা, তো এই যে বিষয়টা যে আপনি আপনার ইয়ে থেকে লিখেছেন, জীবনের অভিজ্ঞতা থেকে লিখেছেন, এই কারণে কিন্তু আমরা অনেক অনেক তীক্ষ্ণ তীব্র একটা অভিজ্ঞতা সমৃদ্ধ একটা বই পেয়েছি। তো এই এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে গল্প বলার তো অনেক ধরন আছে বাংলায়। কেউ আধুনিক গল্প বলার চেষ্টা করে, কেউ এখন উত্তরাধুনিক গল্প বলার চেষ্টা করছে, কেউ আবার জাদু বাস্তবতা, আর আমরা অনেকে এখন বোঝার চেষ্টা করছি। এই সবই কিন্তু অধিকাংশই কিন্তু জাদু বাস্তবতা বাদ দিলেও সবই হচ্ছে যে আমাদের ইউরোপ থেকে উপন্যাস বিষয়টাই একটা ইউরোপিয়ান একটা মডেল। এবং কিভাবে লিখতে হয় বাস্তববাদী উপন্যাস বা আধুনিক উপন্যাস, তা সবই আমরা ইউরোপের কাছ থেকে শিখেছি। ইদানিং কালে অনেকেই এইটার বিপরীতে গিয়ে এমন একটা ধরনের উপন্যাস লেখার কথা বলছে যেখানে ইউরোপিয়ান মত বা কোনো আদর্শের কোনো ছাপ নেই। তো আপনার উপন্যাসের ভিতরে কিন্তু আমরা সেটা পেয়েছি। আপনি যখন উপন্যাস বলেছেন তার ভিতরে আমরা আধুনিকতার কোনো ছাপ পাইনি তার ভিতরে। এবং এটার কারণ কি এই যে আপনি প্রথাগত যে শিক্ষা সেই শিক্ষার ভিতর দিয়ে যাননি? খুব গল্প বলতে ভালোবাসতাম, যে ঘটনাটা আমি দেখলাম, যে ঘটনাটা আমি জানলাম, আরো পাঁচজন মানুষকে জানাবার একটা তাগিদ, একটা ইচ্ছা আমার মধ্যে সব সময় ছিল। আমি যেখানে যেখানে এই যে বিভিন্ন সময় বিনা টিকিটে ট্রেনে এদিক সেদিক পালিয়ে যেতাম, আমি ফিরে এসে মানুষকে যখন সেই গল্পগুলো বলতাম, খুঁটিনাটি বর্ণনা, পথে যেতে যেতে আমি সেগুলোকে সব তাদের সামনে উপস্থাপিত করতাম। যে কোনো আড্ডাতে, যে কোনো জায়গায় আমিই বলতাম, সবাই শুনতো, যাদের ভালো না লাগতো উঠে চলে যেত, বিরক্ত বোধ করলে উঠে চলে যেত, আবার যাদের ভালো লাগতো তারা বসে বসে শুনতো। আমি কিন্তু বলা থামাতাম, বলতাম। আরেকটু এটা বলে দিই, যখন আমি জেলখানাতে পুলিশ যখন আমাকে ধরে যখন পেটাচ্ছিল, পায়ের তলায় ডান্ডা মারলে কেমন হয় আমি অনেকের মুখে শুনেছি, সেটা কোনোদিন তো জানি না। অতএব যখন দড়ি ধরা বাঁধা হচ্ছে, আমি তখন ভাবছি এইবার আমি এই অভিজ্ঞতাটা সঞ্চয় করতে পারবো। এটা আমি মানে এই গল্পের একটা কিছু তৈরি হচ্ছে, তারপরে ডান্ডা ডান্ডা মানে একদম, এটা কিন্তু সত্যি কথা বলছি, কেউ বিশ্বাস করলো বা না করলো আমার কিছু যায় আসে না। তখন এরকম মনে হচ্ছিল যে এই অভিজ্ঞতাটাও আমার সঞ্চয় হয়ে যাবে, পায়ের তলায় ডান্ডা মারলে পুলিশ কেমন হয়, কেমন লাগে, মাছ ধরতে জীবনে অনেক কিছু পায়ের তলায় খাইনি, এইবার খাবো, এরকম। তো সেই তার ফলে কি হয়েছে, যখন লিখতে এসেছি সেই অভ্যাসটা বা বদ অভ্যাসটা আমাকে অনেকটা এগিয়ে গিয়েছে। আমার পক্ষে আপনি ঠিক বলেছেন, আমার যে অল্প শিক্ষা, অল্প শিক্ষা ভয়ঙ্করী, অল্প শিক্ষার ফলে আমি বিভিন্ন বড় বড় লেখকদের, এখনো আমার পশ্চিমবঙ্গের বাংলার বড় বড় লেখক যারা আছেন, তারাশঙ্কর, বিভূতি, শরৎ চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ, বঙ্কিম, তাদের সব লেখা আমি পড়ে উঠতে পারিনি, আমার হাতে তো সময় ছিল না। ফলে বিভিন্ন আড্ডাতে গেলে যারা আমাকে অপদস্থ করতে চায়, তারা প্রশ্নের পরে প্রশ্ন করে, ওটা পড়েছো, এটা পড়েছো, যখন আমি না বলি তখন তারা একটা তৃপ্তি পায় যে একটা আমি অজ্ঞ, মূর্খ, নিরক্ষর, নির্বোধ, এটা তাদের একটা আনন্দ আছে। ধীরে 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 সেই সব আড্ডাগুলো, কফি হাউসের আড্ডাগুলো আমাকে বর্জন করতে হয়েছে। মহাশ্বেতা দেবীর পাশাপাশি আমি এত কাল ছিলাম, এত কাল, তারও সব লেখা আমি পড়ে উঠতে পারিনি। আর সবসময় আমি সচেতন ছিলাম, সতর্ক ছিলাম যে আমি যেন কারোর দ্বারা প্রভাবিত না হই,
কেউ যেন না বলে অমুকের মতো লিখেছে, যেটা মহাশ্বেতা দেবীকে দিয়ে আমার সব থেকে বেশি চিন্তার বা ভয়ের ব্যাপার ছিল, যে কেউ না বলে মহাশ্বেতা দেবীর মতো লিখেছে। তো এসব লেখকদের, সাহিত্যিকদের উল্লেখযোগ্য যেসব বই পুস্তক, প্রশংসিত বই পুস্তক খুব কমই পড়তে পেরেছি আমি, পড়তে পারিনি বললেই চলে। আর ওই রেল স্টেশনে বটতলার বই, স্বপন কুমার, পঞ্জিকা, লতা পাতার গুণ, এই সব বেশি পড়েছি। খবরের কাগজ, খবরের কাগজে যেসব গল্প টল্প বেরোতো ওগুলো, উল্টো রথ, প্রসাদ লিখতে আসা, এইসব বই পড়ে শুকতারা। তো নিজস্ব আমার একটা ঘরানা বা ধারা তৈরি হয়ে গেছিল, যেটা প্রথম যে লেখাটি আমার প্রকাশিত হয়, যদি সেটা পাঠক সমাজে সমাদৃত না হতো তাহলে হয়তো সেইখানে আমি থেমে যেতাম, কিন্তু ওইটা পড়ে যখন মানুষ ভালোবেসে ফেললেন লেখককে আর লেখক, তারা যখন আবার তাকা দিলেন তুমি ওই রকমই একটা লেখক। তো আপনার ভাষার যে সাহিত্যিক মান, যে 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 শৈল্পিক মান, সেটা কিন্তু অসাধারণ। আপনি যখন বরিশালের বর্ণনা দিয়েছেন, বরিশাল আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষই জানে, বরিশাল কি অদ্ভুত সুন্দর একটা জায়গা, যেখানে চারিদিকে শুধু পানি আর পানি। ইনফ্যাক্ট এরকম একটা প্রবাদও আছে যে ধান নদী খাল এই তিন নিয়ে বরিশাল। তো আপনার যে ভাষিক সৌন্দর্য সেটা কিন্তু মোটামুটি পুরো বইয়ের ভিতরেই আছে। তো মহাশ্বেতা দেবীর সাথে একদিন দেখা হলো জেল থেকে বেরিয়ে, তারপরে সে আপনাকে সাহিত্যিক হয়ে ওঠার পিছনে কিভাবে প্রভাবিত করলো, এই গল্পটা সংক্ষেপে আরেকবার একটু শুনতে চাই। সে লেখক হয়ে উঠবে এতটা ভেবে কিন্তু উনি আমাকে লিখতেও বলেননি। উনি সেই সময় বর্তিকা বলে একটি পত্রিকা সম্পাদনা করছেন, যেটা ওনার বাবা প্রথমে ওটা সম্পাদক করছে। তো উনি ওই পত্রিকাটা একটা নতুন ধরনের পত্রিকা হিসাবে প্রকাশ করছিলেন, সেটা হচ্ছে যে সাধারণ মানুষ তার নিজের ভাষায় নিজের অভিজ্ঞতার কথা বলবে। জুতো শ্রমিক, ইট ভাটার শ্রমিক, লোধা মানুষ, সবর মানুষ, বিভিন্ন ধরনের মানুষকে দিয়ে উনি লেখাচ্ছিলেন। স্বল্প শিক্ষিত যারা, একটা শব্দ পেয়েছিলাম একটা বইয়ের মধ্যে থেকে, একটা চেরাকোরা বই, চাণক্য সেনের পিতা পুত্র, ওই বইটার মধ্যে একটা শব্দ পেয়েছিলাম, জিজিবিষা। আমি তার মানে খুঁজে বেড়াচ্ছিলাম কিন্তু কেউ বলতে পারছে না, বাংলায় ওই শব্দটা তেমন প্রচলিত নয়। যখন উনি আমার রিক্সায় উঠলেন, আমি দেখলাম উনি একজন শিক্ষিকা, অধ্যাপিকা, উনি মানলেটা জানলেও জানতে পারেন। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে জিজিবিষা শব্দের মানে কি, উনি বললেন তুমি এটা পেলে করতে গেলে, আমি বললাম বই থেকে পেয়েছি, তোমার পড়াশোনা কত দূর, তাই বললাম আমার কোনো পড়াশোনা নেই, তাহলে তুমি বই পড়ো কি করে, আমি বললাম নিজের চেষ্টায় আমি শিখেছি। কি কি বই পড়েছ, তখন আমি আটটা দশটা বইয়ের নাম বলি, তার মধ্যে চার পাঁচটা বই ওনারই থাকে। এটার পিছনে একটা কারণ হচ্ছে এই, আমি জেলখানায় লেখাপড়া শিখেছিলাম, জেলখানায় যে মানুষদের সঙ্গে আমার বেশি মিত্রতা গড়ে উঠেছিল তারা সব নকশালবন্দি, এবং নকশালবন্দিদের কাছে জেলখানাতে সেই সময় মহাশ্বেতা দেবী, নবান ভট্টাচার্য, প্রতুল মুখোপাধ্যায়, এনারা সব প্রিয় মানুষ, এনাদের খুব, প্রতুল মুখোপাধ্যায়ের গান সবাই গাইতো, নবান ভট্টাচার্যের কবিতা সবাই বলতো, মহাশ্বেতা দেবীর হাজার চুরাশি মা নিয়ে আলোচনা হতো। ফলে যখন উনি প্রশ্ন করলেন, যখন উনি বললেন, তখন আমি খুব স্বাভাবিকভাবে বলতে পারলাম ওনার কয়েকটা বইয়ের নাম, যেগুলো আমি পড়ে ফেলেছি। উনি তখন আমাকে বললেন যে আমাদের, আমার একটা পত্রিকা বেরোয় বর্তিকা নাম, তাতে তোমার মতো সাধারণ মানুষরা লেখে, তুমি কি লিখবে, লিখলে আমি চেপে দেবো। তা আমি তো তখন পর্যন্ত কোনোদিন কিছু লিখিনি, ফলে আমি বললাম ঠিক আছে আপনি আপনার ঠিকানাটা দিন, যদি আমি লিখতে পারি তাহলে আপনার কাছে পৌঁছে দেবো। তো উনি একটা ছোট্ট কাগজের টুকরোর মধ্যে হাতেই লিখে ওনার নাম ঠিকানাটা আমাকে দিলেন, তখন জানতে পারলাম যে উনি হচ্ছেন মহাশ্বেতা দেবী। আর আশ্চর্যের বিষয়, একটু আগে রিক্সাতে বসে আমি ওনারই বই পড়ছিলাম, সেটার নাম অগ্নিগর্ভ। তা আমি যখন প্রথম হয়ে গেছি, এবার প্যাসেঞ্জার আমাকে নিতে হবে, তখন বইয়ের আমার 10-12 পাতা পড়া আর বাকি ছিল। তা আমার পিছনে যে যখন মহাশ্বেতা দেবী আসছেন হেঁটে,
ওনার সঙ্গে ওনার একজন ছাত্র ছিল, যখন আসছে তখন আমি আমার পিছনে যে রিক্সাওয়ালা তাকে বললাম এই প্যাসেঞ্জারটা তুই নিয়ে চলে যা, আমার 10-12 পাতা বই পড়া বাকি আছে, আমি পড়ে পরে প্যাসেঞ্জার চলে। সে আমাকে বলছে বা খুব চালাক না, ডবল প্যাসেঞ্জার থেকে আপনি তুই নিয়ে যা, চালাকি চলবে না, যার ভাগ্যে যা এসছে তাকে তাই নিতে হবে, এইটাই নিয়ে তুমি চলে যাও, যার ভাগ্যে যা এসছে। এটা ওই রিক্সা চালকের একটি শব্দ বেদবাক্য। আমার ভাগ্যে ওই প্যাসেঞ্জার ছিল, সত্যি আমার ভাগ্যে ওই প্যাসেঞ্জার ছিল। আমি জাত পাত ধর্ম ভাগ্য ভগবান এসব মানি না, নাস্তিক মানুষ, কিন্তু ভাগ্য শব্দটার তৈরি এভাবেই হয়েছে। ওই রিক্সায় সেই দিনে ওই প্যাসেঞ্জার যদি না বসতো তাহলে আজকে আপনারা আমার ইন্টারভিউ নিতেন না। আমি আজকে আমার মতো বহু লোক পত্রিকায় লিখেছে কিন্তু তারা সময়ের স্রোতে কে কোথায় হারিয়ে গেছে। আমি হারাইনি কেন, আমার লেখাটা যখন প্রকাশিত হলো যুগান্তর পত্রিকায় ওর একটা রিভিউ বেরিয়েছিল। যুগান্তর পত্রিকার রিভিউ পড়বার পরে আমি যাদবপুর ইউনিভার্সিটির সামনেই রিক্সা চালাই, এইচবির সামনে থেকে প্যাসেঞ্জার নিয়ে বিজয়গড়ের মধ্যে দিয়ে জাগরণী পর্যন্ত যাওয়া, এটাই আমার রুট। তো দেখতাম ওই যাদবপুর ইউনিভার্সিটির অধ্যাপকরা কেউ কেউ আমাকে খুঁজতে আসছেন, ওই অর্থে খুঁজতে হয়তো আসছেন না, পথে যেতে যেতে রিক্সায় উঠে রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করছেন তোমাদের এখানে এরকম একটা ছেলে থাকে কে লেখে, কে লিখেছে যুগান্তর ওর পত্রিকায় ওর কথা বেরিয়েছিল। ছাত্ররাও আসতো এবং তারা বলতো যে আমাদের পত্রিকা তো তুমি লেখ, তারা বিভিন্ন ছোটি ছোটি পত্রিকা তখন বেরোতো, সব অজস্র পত্রিকা বেরোতো, তো তারা বলে দিত যে এই বিষয়টা নিয়ে তুমি একটু লেখো, জেল জীবন নিয়ে লেখো, দেশভাগ নিয়ে লেখো, রিফিউজি ক্যাম্প নিয়ে লেখো, এই বিনা টিকিটে ভারত ভ্রমণ, এটা এরকম, তো সেইগুলো তখন আমি লিখতাম। মানুষ দেখলাম একটা জিনিস আরো যে যতক্ষণ আগে আমি লিখিনি ততক্ষণ পর্যন্ত সমাজে যে অবজ্ঞা অসম্মান ভরা জীবন, একটা রিক্সাওয়ালা কেউ কেউ সম্মান দেয় না, গরু ঘোড়া তুল্য বলে মনে করে, কিন্তু লেখালেখি শুরু হওয়ার পরে ওটা একটু চারদিকে প্রচার হয়ে যাওয়ার পরে সহকর্মীদের চোখে যেমন বাবু ভদ্রলোকদের চোখেও দেখলাম একটুখানি সমীহ ভাব জাগে। আমাদের তো কলকাতা বাংলাদেশ সব জায়গায় বাংলা সাহিত্যের চর্চা যেটা হয় সেটা মূল ধারার সাহিত্য, যেটা সেই মূল ধারার সাহিত্যেরই জয় জয় গান সব জায়গায়। যে সাহিত্য ছাপলে একটু বিক্রি বার্তা হয়, যে সাহিত্য আরো অনেক ধরনের বিক্রি বার্তা হবে, এরকম অনেক উপকরণ আছে, এরকম সাহিত্যের একটা বাজার কিন্তু কলকাতায় আছে। তো সেইখানে জায়গা করে নিতে আপনি একটু আগেই কিন্তু বললেন যে বিভিন্ন সাহিত্য উৎসবে বা সাহিত্য নিয়ে অনেক অনুষ্ঠানে গেলে অনেকে আপনাকে একটু একটু কষ্ট দেওয়ার জন্যই বলে তুমি কি এই বইটা পড়েছো, এই বইটা যখন তারা শোনেনি যে তুমি আপনি পড়েননি তখন তারা একটু তুষ্ট হয়। তো এ থেকেই বোঝা যায় যে আপনার ওই ওই এই বাংলা সাহিত্যের অঙ্গনে জায়গা করে নেওয়াটারও একটা গল্প আছে, এটা এতটা সহজ জার্নি বা সহজ যাত্রা ছিল না, এই প্রসঙ্গে যদি একটু বলতেন সঙ্গে। না দেখুন, এমনি আপনি জানেন অনেক কটা বড় বড় পুরস্কার আমি পেয়েছি, রবীন্দ্র পুরস্কার, একাডেমি পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার, দি হিন্দু পুরস্কার, কিন্তু আজও আজও কলকাতার আপনি যাদের মূল ধারার সাহিত্য বলছেন, অর্থাৎ কিনা অধিক সংখ্যক লেখক সাহিত্যিক যে লেখাগুলো লিখে না যা ছাপা হয়, তো আজও আমার সেখানে কিন্তু জায়গা হয়নি, আজও কোনো বড় পত্রিকা আমাকে তাদের পত্রিকার জন্য লিখতে বলেননি, বা কোনো বড় প্রকাশক আজও আমার লেখা কিন্তু ছাপেনি, বই ছাপেনি, ছোট ছোট প্রকাশকদের মাধ্যমেই আমাকে আগাতে হয়েছে। যতক্ষণ পর্যন্ত আমাজন আমার দিকে দৃকপাত না করলেন ততক্ষণ পর্যন্ত কিন্তু বঙ্গীয় সাহিত্য জগতে আমি অপাঙ্ক্তীয় হয়েই ছিলাম, হাসাহাসি করতো, ঠাট্টা চিৎকারি করতো, দু চার দিনের মধ্যে নিভে যাবে, থেমে যাবে, এসবও চলতো। আরে দু চার দিনের জন্য থেমে যাবে, এই গল্পটা তো আমি 80 সাল থেকে শুনছি, তা সেই দু চার দিন দু চার দিন দু চার দিন দু চার দিন
করতে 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 এই পর্যন্ত এসেছি। বড় পত্রিকা, বড় সাহিত্য গোষ্ঠী আমাকে কখনোই সহ্য করেনি, স্বীকার করেনি। যাদবপুর ইউনিভার্সিটির এক অধ্যাপক, খুব নামী লেখক, বন্ধুদের বলছেন মনোজবাবুর লেখা পড়া যায়, কিন্তু তা সত্ত্বেও তো লড়াইয়ে টিকে তো আছি। সাউথ এশিয়ার বিভিন্ন ভাষা সাহিত্য যে ইংরেজিতে অনুবাদিত হচ্ছে, এই ইংরেজিতে অনুবাদ হওয়ার একটা গুরুত্ব যে আছে সেটা কিন্তু আপনার সাহিত্য অনুবাদ হওয়ার পরে আরো বেশি করে প্রমাণিত হচ্ছে। কারণ আপনার সাহিত্যগুলো, উপন্যাসগুলো, আপনার এই যে ইতিবৃত্ত চণ্ডাল জীবন, যেটা আপনার আত্মজীবনী, এগুলো যখন ইংরেজি থেকে অনুবাদ হওয়া শুরু হলো, আমার ধারণা যে তারপর থেকেই কিন্তু আপনার লেখা সমগ্র ভারতে আস্তে আস্তে সমাদৃত হওয়া শুরু করলো এবং ভারত ভারতের বাইরে আমাদের সবাইকে আকৃষ্ট করা শুরু করলো। আমি তো শুধু ইংরেজি বলছি না, আমি বলছি যে যে কোনো লেখা সেটা সমস্ত ভাষায় অনুবাদ হওয়া দরকার, ইংরেজিতে হোক, ফরাসিতে হোক, চীনা ভাষাতে হোক। কি যদি ওনাদের লেখাগুলোও অনুবাদ হয়ে বাংলায় আসুক, আমাদের লেখাগুলো, তাহলে কি একটা পারস্পরিক আদান প্রদানের মধ্যে দিয়ে তাদের ভাবনা চিন্তার সঙ্গে আমরা যুক্ত হতে পারবো। দাদা অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার ভিতরে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, ভালো থাকবেন এবং আপনার লেখালেখির প্রতি আরো শুভকামনা।